মর্নিং ফ্রেন্ডস, সবাইকে আরও একবার আমাদের এই আবালাতা ফার্মিংয়ে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে, কেননা এইখানটায় আমার টোটাল 3-4টে ব্রিড রয়েছে। একটা হয়েছে টার্কি, একটা হলো ব্রাহ্মা, একটা হলো আপনার জাপানিজ ব্যান্টাম, আর আরেকটা হলো আপনার তিতির। তো যাই হোক বন্ধুরা, আপনাদের ভিডিওটা দেখে কীরকম লাগছে সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আগামী দিনে আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটা সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এদের আজকে বহুদিন বাদে ছাড়া পেয়েছে, টোটালি ছেড়ে দিয়েছি। তো যাই হোক, আজকে এরাও খুব মনের আনন্দে ঘোরাঘুরি করছে, এই যে দেখুন। তো আপনাদের এগুলো দেখে কীরকম লাগছে সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপনাদের যদি এদের চিক্সের প্রয়োজন হয়, বাচ্চার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আমি ডেসক্রিপশন লিঙ্কে আমার ফোন নাম্বারটা দিয়ে দেব। তো বন্ধুরা, অনেক ভাই বন্ধুরা আমাকে ফোন করে বলে যে আমার এখানে ঘুরতে আসার জন্য। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা চ্যানেলের নামটা দিয়ে গুগল ম্যাপে সার্চ করবেন, প্রপার লোকেশনটা আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন, এটাও ব্রাহ্মা। তো আজকে এদের যা মনের আনন্দ, যা উড়াউড়ি করছে ওরা, সত্যি কথা বলতে নিজের কাছেও দেখে খুব ভালো লাগে। যখন এরা খুশি থাকবে, আনন্দে থাকবে, তখন অটোমেটিকই ওদের বডি ওয়েটটাও তাড়াতাড়ি গেইন করবে। আর এই যে হচ্ছে আমার জাপানিজ ব্যান্টাম, আর এই যে ব্রাহ্মা পেছন থেকে দৌড়ে চলে আসলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর আমি বেশি লম্বা করলাম না। যদি কারোর বাচ্চার প্রয়োজন হয়, আমার কাছে করকনাথের বাচ্চাও পেয়ে যাবেন, করকনাথের ডিমও পেয়ে যাবেন, সোনালি দেশির বাচ্চাও পেয়ে যাবেন, সোনালি দেশির ডিমও আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আপনাদের যদি বাচ্চার প্রয়োজন হয় বা ডিমের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্তি করলাম। ধন্যবাদ।